একটা 23 ইঞ্চি কয়টা বললাম 23 ইঞ্চি একটা 3 আর একটা 5 ইঞ্চি হচ্ছে 4টে মাল্লা করছে ওই আনসাইজের মাল আনসাইজের মাপ দেওয়া হলো না মানে দাদা খালি পরে দিয়েছে হ্যাঁ ওই ইয়ে 500 মতো এটা 12টা ভালো লাগবে 400 যদি এটা আমার এই না গান পায় আর এখানে ফাঁকা থাকলে তাই তো তুমি আমার একটু সুন্দর মাল না না মাল লোক মানে বড় ফাঁকা দিলে ঠিক তো পাতলা নাসি তাদের বুঝলি ওরা এসে সব চিকন চিকন 4 ইঞ্চি 3 ইঞ্চি মাল দিয়ে শুধু পিছাই ফেলবে বুঝলি আপনি যে মাল ওই শাবলটা দিস বড়ে ওই মাথাটাই বড়ে ওই মালটা দেখে ওই ছয়ের যে মালটা ছোট ছোট মাল মাইরে দিয়ে ফালাই দিব কি কত সারা বড় টড় দিয়া বুঝি না কিছু এগুলো যে এই রান্নাতে এই রান্না তোমাকে দিবা ঠান্ডা এই রান্না মাছ ফাটা তাই তো একটু দিলে লোড নিবে